আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ শফি। তো বন্ধুরা, আজকের অ্যাপ্লিকেশনটির বিষয় হচ্ছে ভয়েস রেকর্ডার। আপনারা যারা সাধারণত ভয়েস রেকর্ডিংয়ের জন্যে অন্য কোনো সফটওয়্যার ইউজ করে থাকেন, দেখা যায় সেটি খুব নয়েজ দেয়, অর্থাৎ বাইরের সাউন্ডগুলো অনায়াসে চলে আসে। তো আজকে এমন একটি সফটওয়্যার সম্পর্কে আমি আলোচনা করব যেটি বাইরের সাউন্ড আসবে না, অর্থাৎ আপনি চাইলে বাইরের সাউন্ড আসবে না এই ধরনের অপশন চালু করে রেকর্ড করতে পারেন, অথবা আপনি নর্মালি রেকর্ড করতে পারেন ভয়েস। তো সেটি কিভাবে, সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। সেটির জন্য আমাদেরকে প্রথমে অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। সেজন্য আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। সেখানে গিয়ে আমাদেরকে টাইপ করতে হবে নয়েজ রেডিউসার। তো যেহেতু আমার কাছে অলরেডি সফটওয়্যারটি ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, প্লে নয়েজলেস এই অপশনটিতে আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন উইদাউট নয়েজ, কোনো শব্দ ছাড়া। প্লে অরিজিনাল এটিতে আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন নর্মাল ভয়েসে। তো আপনি প্লে নয়েজলেসে সিলেক্ট করে আপনি সরাসরি রেকর্ড অপশনে গিয়ে আপনার ভয়েসটি রেকর্ড করবেন এবং সেভ করে নেবেন। পেজ গ্যালারিতে আপনার সেভকৃত রেকর্ডটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিও শেষ করার আগে একটি কথা বলে নেই, ছোট্ট একটি রিকোয়েস্ট। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি টেকনিক্যাল মাইন্ড শফি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ডান পাশে থাকার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।